দর্শক, শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন ওয়ারপুল কুইক মিলস পাওয়ার্ড বাই বেস্ট ইলেকট্রনিক্স। শুরু করছি আজকের আয়োজনের প্রথম রেসিপি, যেটি করে দেখাচ্ছি প্রথমেই। সেটি হচ্ছে খুব কমন একটা জিনিস এবং খুব ট্র্যাডিশনাল একটা জিনিস, জর্দা। চলুন এই জর্দা তৈরি করতে কি কি লাগছে জেনে নিই। জর্দা তৈরি করতে লাগবে বাসমতি চাল, চিনি, কমলার রস, মাওয়া, গুঁড়ো দুধ, দারচিনি, এলাচ, ঘি, তার সাথে রয়েছে কিশমিশ। দেখে নিয়েছেন উপকরণ, চলুন শুরু করি। প্রথমে আমি যেটা করব, ওভেন প্রুফ বাটিতে ঘিটা ঢেলে নেব। তারপর আমি এখানে দারুচিনি এবং একটু ভেঙে ভেঙে দেব এলাচ। মাইক্রো মোডে দেব 1 মিনিট। এলাচ, দারচিনি দিয়ে ঘি দিই। অরেঞ্জ কালারের কিছু ভাত, যেটা আমি বলে দিচ্ছি কিভাবে করেছি। বাসমতি চালটাকে আপনারা 10 মিনিট ধুয়ে ভিজিয়ে রাখবেন। তারপর এটাকে পানি ফুটিয়ে সামান্য একটু তেল দিয়ে রান্না করবেন ঝরঝরা ভাত হওয়া পর্যন্ত। তার সাথে একটু কালার বা জর্দা রং দিয়ে দিবেন। তারপর এটাকে ঝাঁঝরিতে ঢেলে এরকম ঝরঝরা করে নেবেন। এবার আমি একে একে সবকিছু মিশিয়ে নেব। দেব চিনি, তারপর দেব ঝরঝরা বাসমতি রাইস, যেটা রান্না করা। এটা ভালো করে মিক্স করব। তারপর এখানে রয়েছে গুঁড়ো দুধ, সেটা আমি দিয়ে দিব। এবার আমি আরও একটু ভালো করে এটাকে মাখিয়ে ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে দিয়ে দিব মাইক্রো মোডে 12 মিনিট। ব্যাস, আমরা এখন চলে যাব ওভেনে। বারো মিনিট আমরা দিয়েছি। এখানে 6 মিনিট পর আমরা বের করে নিয়ে এটাকে ভালো করে নেড়ে আবার দিয়ে দিব 6 মিনিটের জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম 6 মিনিট পর নেড়ে আবার আমরা দেব, সেটা শেষ করেছি আমরা। এখন আমি এর ভেতরে কিশমিশ এবং অরেঞ্জ জুস দিয়ে দেব। আবারও 2 মিনিট আমরা রান্না করব মাইক্রো মোডে। এখন আমরা বের করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু পানি পানি লাগবে প্রথমে, যখন ঠান্ডা হবে এটা ঝরঝরা হয়ে যাবে। তো আমরা এখন মিশিয়ে নেব মাওয়া। আপনারা মাওয়া বাসায় তৈরি করতে পারেন বা কিনেও নিতে পারেন। এটা ঠান্ডা হলেই জমে যাবে। আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমরা এটা খাবো। খেয়ে দেখব যে এটা কেমন
হয়েছে, না খেলে বোঝা যাবে না। আমি ফ্লেভার পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য তৈরি হয়ে গেল, কি বলেছিলাম, খুব ট্র্যাডিশনাল একটা খাবার, জর্দা। এই রেসিপিটি সুন্দর করে তৈরি করতে হলে চাই Whirlpool মাইক্রোওয়েভ। জর্দা তৈরি করতে লাগবে বাসমতি চাল, চিনি, কমলার রস, মাওয়া, গুঁড়ো দুধ, দারচিনি, এলাচ, ঘি, কিশমিশ। ওভেন প্রুফ বাটিতে ঘিটা ঢেলে দেব, দারুচিনি এবং একটু ভেঙে ভেঙে দেব এলাচ। মাইক্রো মোডে দেব 1 মিনিট। এবার আমি একে একে সব কিছু মিশিয়ে নেব। দেব চিনি, বাসমতি রাইস, গুঁড়ো দুধ। এটাকে মাখিয়ে ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে দিয়ে দেব মাইক্রো মোডে 12 মিনিট। এখানে 6 মিনিট পর আমরা বের করে নিয়ে এটাকে ভালো করে নেড়ে আবার দিয়ে দিব 6 মিনিটের জন্য। এখন আমি এর ভেতরে কিশমিশ, অরেঞ্জ জুস দিয়ে দিব। আবারও 2 মিনিট আমরা রান্না করব মাইক্রো মোডে। এখন আমরা বের করে নেব। তো আমরা এখন মিশিয়ে নেব মাওয়া। আপনাদের জন্য তৈরি হয়ে গেল জর্দা।